দেখেন অবস্থা, একটা বাটির ভিতরে 3 জন এসে বসে আছে। মানে এরা এই বাটির ভিতরে বসে আছে। এটা হচ্ছে লাভ বাট। অনেকে বলে লাভ বাট আর বাজিগার একসাথে থাকলে মারামারি করে না। দেখেন, মারামারি তো দূরের কথা, এদের কি ভালো সম্পর্ক। এই দুইটা তো সবসময় একসাথে থাকে। আর এটা হচ্ছে একটু হিংসুটে মানুষ। আমি ওকে একটু কম কাছে রাখছি, এদের টেম না, কামড় দেয়, কিন্তু এরা টেম। এই জন্য সবসময় দেখা যায় যে এরা একসাথে আছে।